আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখানে এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। জোড়াটি প্রথমবারের মতো ব্রিডিং দেওয়া যাবে। এর বয়স কম বেশি 6 মাস। ফিমেল হোয়াইট রেড আই, ফিমেল হোয়াইট রেড আই, মেল পাইট, মেল পাইট। এটা দেখতে পাচ্ছেন সুন্দর রঙের দুটি অস্ট্রেলিয়ান ঘুঘু। জোড়াটির দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। জোড়াটির দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। নিলে একদম 1500 টাকা ফিক্সড। জোড়াটি 1500 টাকা ফিক্সড রাখা যাবে। এছাড়াও এখানে দুই জোড়া বাজিগর রয়েছে, দুই জোড়া বাজিগর পাখি রয়েছে। এগুলোর বয়স কম বেশি 6 মাস। দুই জোড়া বাজিগর একসাথে বিক্রি হবে। দুই জোড়া বাজিগর একসাথে বিক্রি হবে প্রতি জোড়া 800 টাকা। দুই জোড়া একসাথে নিলে 1500 টাকা রাখা যাবে। দুই জোড়া লটিনো বাজিগর একসাথে নিলে 1500 টাকা রাখা যাবে। এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু ব্রিড করবে প্রথমবারের মতো, বয়স কম বেশি 6 মাস। নিতে পারেন। আমার লোকেশন লালবাগ শেখ সাহেব বাজার। আমার লোকেশন লালবাগ শেখ সাহেব বাজার। আমি আমার মোবাইল নাম্বার বলে দিচ্ছি 01634139190, 01634139190। এটা দেখতে পাচ্ছেন দুই জোড়া লটেনো বাজিগর এবং এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু। এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু ফিক্সড 1500 টাকা। আশা করা যায় 1 মাসের মধ্যেই ডিম বাচ্চা করবে। আমার জায়গার সমস্যার কারণে আমি ব্রিডিং দিতে পারি নাই। নিতে পারেন এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু ফিক্সড 1500 টাকা এবং দুই জোড়া বাজিগর 750 টাকা করে 1500 টাকা। পাখিগুলোর কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নাই। পাখিগুলো কোনো প্রকার রোগ ব্যাধি নাই, চাইলে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন এটা মেল সুন্দর করে ডাকে। আর এই সাদাটা রেড আই,